এই মুহূর্তে একটা সার্ভিস চলছে। কিছুক্ষণ আগে একটা কাস্টমার আমাদের কাছে একটা প্যানেল নিয়ে এসে, সে টেকনিশিয়ান, তো সেটারই কাজ চলছে। আমাদের এখানে যারা প্রশিক্ষণার্থী থাকে তাদের সবাইকে আমাদের যে রেগুলার কাজগুলো তাদেরকে দিয়ে প্র্যাকটিক্যালি আমরা করিয়ে থাকি। তো তারই ধারাবাহিকভাবে সে কাজ করছে। আমরা দেখব যে একজন টেকনিশিয়ান ফেল হওয়ার পরে সে কাজটি কিভাবে তারা সম্পূর্ণ করতে পারে। এই কাজটি চলছে এই মুহূর্তে। আমরা ফার্স্ট সিমটমটি দেখছি। আমাদের স্টুডেন্ট এটা করবে। আমরা দেখতে পাচ্ছি যে স্ক্রিনে গ্রাফিক্স সাইড দিয়ে হোয়াইট বর্ডার বা সাইড বর্ডারের মতো একটা সিম্বল, আর হচ্ছে টোটাল স্ক্রিন একদম ব্ল্যাক। তো এইটা হচ্ছে আমাদের সমস্যা আসছে। একজন আমাদের পাশের একজন টেকনিশিয়ান সেটা নিয়ে এসছে, এবং নিয়ে আসার পরে তার যে চাহিদা ছিল যে এটাকে কফচেস রিপ্লেস করতে হবে। তো আমরা এটিকে জাস্টিফাই করে দেখব, এবং আমাদের এখানে প্রশিক্ষণরত একজন রাসেল ভাই যে আসে ঢাকা মিরপুর থেকে, সে এই প্যানেলটাকে প্র্যাকটিক্যালি কাজ করবে। কারণ আমাদের এখানে যারা প্রশিক্ষণ করতে আসে সবাই, আমাদের এখানে যে রেগুলার কাজগুলো আছে সকলকে দিয়ে আমরা প্র্যাকটিক্যালি কাজগুলো করিয়ে থাকি, গ্রাহকের যেগুলো কাজ। তো অরিজিনালি যে হাতে কলমে কাজটা শেখা সেটা আমরা চেষ্টা করি। তো আমরা দেখছি যে কীভাবে একটা প্যানেলকে সে রিপেয়ার করে। স্টার্ট। আমরা প্রথমে দেখব যে আমাদের 12 ভোল্ট ইন হচ্ছে কিনা। তো 12 ভোল্ট ইন হয়েছে, তারপরে 3 আছে কিনা। হ্যাঁ, ভোল্ট ঠিক আছে। তারপরে দেখবো হচ্ছে আমাদের এবিটিডি আছে কিনা। হ্যাঁ, এবিটিডিও ঠিক আছে। এখন আমরা দেখব হচ্ছে যে বিজিএস। হ্যাঁ, বিজিএসও ঠিক আছে। তারপরে বিকমও ঠিক আছে। এখন আমাদের ডিসি টু ডিসি আইসি যে সাইডটা, এটা ঠিক আছে, সব ভোল্টেজ আমরা পাইছি। তারপরেও আমাদের কোনো পিক্সেল আসতেছে না। এখন দেখবো হচ্ছে আমরা টিকন আইসি যে সিগন্যাল ঠিক আছে কিনা। তো এসটিভি, তারপর হচ্ছে সিকেবি, ইউএল, টিপি। এখানে টিকনে সব ভোল্টেজ ঠিক আছে, তারপরেও আমাদের ফ্যানেল রান হচ্ছে না। ফ্যানেলে কোনো এবং সিগন্যাল সব কিছুই ঠিক আছে, টিকনের সব ভোল্টেজ ওকে আছে। এখন আমি যে গেট কপ, এই সিগন্যালে আমি ফাইন্ড আউট করব যে এখানে কোনো প্রবলেম আছে কিনা। গেট ভোল্টেজ, গেট ড্রাইভ ওকে আছে কিনা সে দেখছে। ভিজিএস ভোল্টেজ ভিজিএস ওকে। আর ভিজিএল ভোল্টেজ ওকে ওকে। 3.3 ভোল্টেজ ভিডিডি ওকে ওকে। এখন আমি সিগন্যাল দেখব, এসটিভি সিগন্যাল ওকে। এখন হচ্ছে এটা হচ্ছে সিকেভি, এই পয়েন্টে সিকেভি থাকবে। সিকেভি অ্যাবনর্মাল মনে হচ্ছে, কিন্তু ভোল্টেজ আছে। এটা হচ্ছে ওই সিগন্যাল, ওইতে 3 পয়েন্ট সামথিং ওকে। নিচেরটা আছে হচ্ছে এসটিভি আর, এসটিভি আর এ 0.19, তাই না? তো মোটামুটি সব সিগন্যালই মনে হচ্ছে ঠিক আছে, কিন্তু ঠিক আছে, একটিতে প্রবলেম সম্ভবত, সেটি হচ্ছে কি সিকেভি। সিকেভি 500 সামথিং এরকমও থাকে। তো আমরা এখানে টিকনে জাস্টিফাই করে দেখবো আসলে কি আছে এখানে। টিকনে ধরেন, এখন আমরা সিকেভি পয়েন্টে কত আছে 1.6, তাই না? জি 1.6। এইখানে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এই প্যানেলে যে সিগন্যাল আমরা ধারণা করছি সিগন্যাল মিসিং হতে পারে, কিন্তু সিগন্যালে কিছু পরিমাণ আমরা ভোল্টেজ পাচ্ছি, তাই না? তো এই ধরনের সিমটমে আমরা কি করব, আমরা ডিওসও ব্যবহার করব। আমাদের যে ডিজিটাল স্টোরেজ অসিলোস্কোপ আছে, তো এটা রান করব এবং এটা দ্বারা সিগন্যালগুলোকে জাস্টিফাই করব। তো আমরা এখানে আমাদের ডিওসোটা অন করছি এবং গ্রাফিক্স দেখছি, যেটি হচ্ছে আমরা যে টেস্ট পয়েন্ট এখানে ধরছে সেটি হচ্ছে কি টেস্ট পয়েন্ট, সিকেভি টেস্ট পয়েন্ট।
এইখানে 1.7 মিটারে আমরা কাউন্ট করছিলাম এবং এইখানে ডিওসিতে আমরা এর ওয়েভ ফর্মটি দেখছি যে সিকেভির ওয়েভ ফর্মটা কেমন হবে, ঠিক আছে। তো এখানে সিকেভির ওয়েভ ফর্ম ওকে, সেম পয়েন্ট আমাদের যে সাইডে কফ আছে, আসলে এখানে মোটামুটি সেম কোয়ালিটি ভোল্টেজ অনেক সময় দেখায়, কিন্তু গ্রাফিক্স যে সিকেভির যে গ্রাফিক্স এটা অ্যাকুরেট না থাকলে আমাদের এই ধরনের সিমটমটা আসে। তো আমরা সাইডে গেট কফে আসলে সিকেভি পয়েন্টে সেম ওয়েভ ফর্ম সিগন্যালটা প্রেজেন্ট আছে কিনা এটা দেখব। তো আমরা এখানে টিকনে কিন্তু সিকেভি ওয়েভ ফর্মটা দেখলাম। এখন কফের যে সিকেভি পয়েন্ট এখানে জাস্টিফাই করে দেখব যে ওয়েভ ফর্মটা কী আছে। ওয়েভ ফর্ম আছে অ্যাবনর্মাল ওয়েভ ফর্ম, আমরা যে ওয়েভ ফর্মটি দেখলাম কিছুক্ষণ আগে সেটা আসে না। তো এইখানে যে ভোল্টেজ সেটি সামান্য কিছু আছে আমরা মিটারে দেখছিলাম, কিন্তু অরিজিনালি সিকেপির যে ওয়েভ ফর্ম এটা হচ্ছে না। আর এটা না হওয়ার পেছনে কারণ হচ্ছে এর মিসিং। আমরা যে কাজটি করব, এইখানে সিকেপি পয়েন্টে ধরেন আনবেন, আমরা সিকেভি পয়েন্টটা দেখছি। সিকেভিতে এখানে লাইনটা নর্মাল ওয়েভ ফর্ম, আমরা যদি এটিকে সিকেভি পয়েন্টে ধরি, আমরা যে ওয়েভ ফর্মটি দেখছি পারফেক্ট। আর এই পজিশনে যখন আমরা আবার এটাকে সাইডে সিকেভি যে টেস্ট পয়েন্ট মিসিং পয়েন্টে আবারও মিসিং পয়েন্টে ধরা হয়েছে ওয়েভ ফর্মটি এমন। তো এই মিসিং বা সমস্যার জন্যই মূলত আমাদের যে স্ক্রিনে যে গ্রাফিক্স না থাকার যে প্রবলেমটা এটা। তো আমরা এখানে একটা জাম্পার করে নিব এবং দেখব তারপরে আমাদের প্যানেলের কন্ডিশন। আমাদের স্ক্রিনটি পারফেক্ট, একদম পারফেক্ট, নো সিগন্যাল বার চলে এসছে। তো একটা সিগন্যাল মিসিংয়ের জন্য আমাদের সিমটমটি ছিল, আমরা ডিওসও যেখানে বাইপাস করা হয়েছে সেইখানে ওয়েভ ফর্মটা দেখব যে বাইপাস করার পরে আমাদের ওই পজিশনে সিকেভি পজিশনে ওয়েভ ফর্মটা কী আসে। এই যে দেখেন এখন এইখানে যে অ্যাবনর্মাল ওয়েভ ফর্মটি ছিল এখন এটা পারফেক্ট এবং আমাদের স্ক্রিনে পারফেক্টলি কাজ করছে। তো একটা প্যানেলকে রিপেয়ার করার জন্য ওই প্যানেলের পূর্ণ গঠন আপনাকে অবশ্যই জানতে হবে। আমাদের স্থানীয় এই টেকনিশিয়ানটিও মোটামুটি ভালো সার্ভিস করে, কিন্তু সিগন্যাল ইস্যু হওয়ার কারণে সে এটিকে সমাধান করতে পারেনি। তো এই সমাধানের জন্য অবশ্যই আপনাকে একটা প্যানেলের ফুল বেসিক জানতে হবে। আর আমাদের ট্রেনিং ইনস্টিটিউটে সবসময় আমরা একটা প্যানেলের ফুল বেসিক আলোচনা করি এবং অ্যাডভান্স লেভেলের যত সলিউশন আছে সবগুলো নিয়ে আমরা এখানে শেয়ার করি এবং এটাকে জাস্টিফাই করে প্র্যাকটিক্যালি সেটার বিস্তারিত তথ্য আলোচনা করি। তো যারা নিজেকে আপডেট করতে চান এবং আমাদের প্রতিষ্ঠানে এসে হাতে কলমে প্র্যাকটিক্যালি কাজ শিখতে চান, অবশ্যই স্ক্রিন নাম্বারে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কাজটি করার পরে রাসেল ভাইয়ের আমরা মন্তব্য দেখব, জানব।